আমাদের নদী লয়। এই নদীটাতে আগে জল লয়, আমাদের জীবন বহে যেত, সুখে দুঃখে নদীটাতে ডুব দিয়ে উঠতাম আমরা। দুধারে তেঁতুল, জাম, শাল, পিয়াল, ফুলুর গাছের দাসা ফল আঞ্জলায় কুড়ায় ঘর কেলিয়ে আসত ছেলেমায়ারা। যার আলি ঘর সংসার নিয়ে একদিন বনভুজি, কুকুরার ডিম, ডিংলার তরকারি আর সঙ্গে নদীর তেঁতুলের টক। টোটো করে ঘুরিয়ে বেড়াইছি কত, আমি আর ফুলকি নদীটার পাড়ে। ঘুরিয়ে ঘুরিয়ে যখন থচে গেছি নদীটার ঠান্ডা জলে দুজনে স্নান করেছি দূরে ওই মরা পড়া খাটটার পাশটায়। নদীটাও আর আমাদের নদী নয়, এটা এখন সহিদা বাবুদের নদী। বাবুদের বিবি গিলার মতন নদীটারও গতর চকচকিয়া হয়েছে, বিটিচার খোপার পাড়া ড্যাম নদীটার মাথায়। ছকছকে রাস্তা, জলে ঘুরে বেড়াচ্ছে স্টিমার, বাবুদের শুকটানের লেখেন ধোঁয়া ছাড়িয়ে। নদীটাও আর আমাদের নদী লয়, আমাদের থানের চমিগিলাও সব মরে হারাই গেল বাপ বুড়া বাপের পাড়া। কম দামে কিছু সরকার কিনে নিল হু বাবুদের নদীটার ধারে ফুর্তি করার ঘর করে দিতে। না বিকেই আর কি করতে আমরা, নদীটাই তো আর আমাদের নদী রইল নাই খো। কে দিবে জল, কে দিবে মোরা ধানকে জীবন? আমি আর ফুলকি একটা নৌকা বানাইছিলি নদীটায় ভাসবো বলে। নদীটাই যখন আমাদের আর লয়, ওই নৌকাটা নিয়ে কি করব? দিলি ভাষায় মাঝে মাঝে নদীটার কথা মনে পড়লে নৌকাটার কথাও মনে পড়ে। আমি আর ফুলকি দুজন দুজনকে আঁকড়ায় তখন তবে কাঁধি। নদীটায় জল বাড়ে, ঢেউ বাড়ে, দূর থেকে আমি আর ফুলকি দেখি আমাদের নৌকাটায় চাপিয়ে ভাসি চলেছে একটা সহিদা বাবু আর ওয়ার পিবি। ওয়াদের নিয়ে নৌকাটা মাঝ নদীতে চলে যায়, ধীরে ধীরে উহাদের আর দেখতে পাই নাই। কুয়াশ পড়ে, ঝাপসায় লাগে চারোটা দিক, চিনতে লারি নদীটাকে। কি করে চিনব, নদীটাই তো আর আমাদের নদী লয়।